আজ অনেকদিন পর পুডিং বানাবো, সেটা আবার কনডেন্স মিল্ক দিয়ে। তাই প্রথমে এক বাটি চিনি নিয়ে লো ফ্লেমে ধীরে ধীরে সেটাকে ক্যারামেল বানিয়ে নেব। এবার ক্যারামেলটা একটা স্টিলের কৌটার মধ্যে ভালোভাবে সেট করে নিয়ে একটা বাটিতে ডিম ফাটিয়ে ওর মধ্যে পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এরপর ওর মধ্যে ঠান্ডা দুধ অ্যাড করব। তারপর আবারও মিশিয়ে নিয়ে সেট করে রাখা ক্যারামেলের ওপর ঢেলে জলের ওপর স্ট্যান্ড দিয়ে ওর ওপর কৌটোটা বসিয়ে ঢাকা দিয়ে 25 থেকে 30 মিনিটের জন্য স্টিম করে নিয়েছি।